পল্লবী, এই পল্লবী কোথায় গেল মিটা? এদিকে ছেলের বাড়ি থেকে ফোন করছি, তারা বেরিয়ে পড়ছে, কি সব সংযোগার করেছি কি জানি। পল্লবী, এই পল্লবী। বৌদি, আমি এখানে। এই মুখটা ভার করে আছিস কেন? কি হয়েছে কি তোর? বাড়ি ভর্তি লোক, এত আয়োজন, আর তুই মুখটা এমন করে আছিস? ও, পল্লবকে তোর পছন্দ হয় না বুঝি? হ্যাঁ বৌদি, পল্লবকে আমার পছন্দ হয়েছে। তাছাড়া আমি ওর বাবাকে অসম্মান করতে চাই না, কিন্তু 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 কি হয়েছে বল? ও আমাকে ফোন করেছিল, আমি তো বারবার করে বলেছি আমার মেয়েকে আমি এখন বিয়ে দেবো না। আর তাছাড়া ওকে ছেড়ে আমি থাকতে পারবো না। আমার মহারামী আজ আমাকে ছেড়ে না, তোমাদের ছেড়ে কোথাও যাবো না। হ্যাঁ, ও তো বলেছি বিয়ের পর ওই এই বাড়িতেই থাকবি। থাকবো বলেই তো এসেছি, আর সঙ্গে একা আসিনি, জামাই বাবাজিকে সঙ্গে এনেছি। ওই তো ঠাকুর মশাই এসে গেছে, নাও নাও লগ্ন যে বই যায়, বিয়ের কাজ শুরু করে দাও। শুরু তো অনেক আগেই হয়ে গেছে, এবার তো শেষ হবার বাবা। আমি কোথায় দেখেছি? অবশ্যই দেখবেন, জরুর দেখবেন, হয়তো কোনো বিয়ে বাড়িতে দেখেছেন, বৌমা এদেরকে নিয়ে তার সময় নষ্ট করিস না, লগ্ন যে বয়ে যায়। এই বাজে কথা বন্ধ কর, ঠাকুর মশাই বিয়ের কাজ শুরু করে দাও। হ্যাঁ হ্যাঁ, এসো এসো, আমরা সবাই মিলে বিয়ের কাজ শুরু করে দিই, চলে এসো। হ্যাঁ, তোমাদের কাজ তোমরা শুরু করে দাও, আর আমাদের কাজ আমরা শুরু করি। সজনি গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
একি পল্লব তোমার কি হয়েছে? কত বলছিল কেন? একি রক্ত তো আরে বাবা রে খুন জন্মে দেখিনি বিয়ের বিড়িতে খুন একই অলক্ষণে আমি আর এখানে থাকবো না খুন ঠাকুমা যাও না আমি আর এখানে থাকবো না ঠাকুমশাই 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 যাও না হ্যারে মা একই শর্মা শোনা মা আমার বেটা যা লগ্ন ফসতে হবে সারাটা জীবন খুনের বোঝা বয়ে বেড়াবে তুমি আমায় বলে দাও ঈশ্বর আমি এখন কোথায় যাব আমি কি করব বলে দাও কি রে পল্লবী চুপ করে আছিস তুই তো বলেছিলি এসব কিছু হতে দিবি না তাহলে চুপ করে আছিস কেন কথা বল কথা বল তাকে দেখ বাবার দিকে মুখ পাটা হাঁকারি কান্না চুপ করে আছিস কেন কথা বল তুই তো বলেছিলি সব কিছু হতে দিবি না কথা বলছিস না কেন কথা বল কথা বল কথা বল শিশু সেরা উপহার জীবন খোঁজে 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 জীবন সাথী সাথী তবু মৃত্যুর ভয় করিনি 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 লক্ষ্মীর ভাড়ারি পেঁচা মেঁচা শকুনির ঘরে বাগিনি তুই কি জানিস সবাই বলাবলি করছে প্রণয় চৌধুরী বাড়ির নতুন জামাইকে খুন করেছে তোকে পুলিশে নিয়ে যাবে তোকে কত মারবে মরা মানুষের আর মারবে কি গো মা তোমার প্রলয় তো অনেকদিন আগে মারা গেছে গো মা হ্যাঁ গো মা তোমার প্রলয় তো অনেকদিন আগে মারা গেছে খোকা আমায় ছেড়ে যাস না শো তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা এত স্নেহ ভালোবাসা কোথায় পাবো মা যেখানে থাকি আমি যতই বলে চিরদিন থাকবো তোমার চরণ ধরে মা স্নেহের ছায় ভালোবাসায় ঢেকে রাখছে অনেক জলাশয় এখানে থাকি আমি যতই দূরে চিরদিনই থাকবো তোমার চরণ ধরে আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না
চলে যাবে এখান থেকে। আলোটা নিভিয়ে দাও, পূর্ণিমার চাঁদটাকে মেঘে ঢেকে দাও, আমার জীবনে নেমে আসো ঘোর অমাবস্যা। আমি একা থাকতে চাই, আমি অন্ধকারে থাকতে চাই, আমার জীবনটা আমি শেষ করে দিতে চাই, শেষ করে। প্রলয়, প্রলয়, পল্লবী কেন এসছো এখানে? দেখতেছ আমি কেমন আছি, মরে গেছি না বেঁচে আছি, ভালোই আছি। চলে অবশ্যই যাবো, থাকতে আসিনি। আমি শুধু একটা কথা জানতে এসেছি, বিয়ের আসরে পল্লবকে কে খুন করেছে? তুমি এমন রাস্তা করলে কি করে? জব জব দুনিয়া তড়পায়েগি মহব্বত বাড়তি যায়েগি, মহব্বত বাড়তি যায়েগি, মহব্বত। এদিকে ভালোবাসা বলে একটা মানুষকে নিম্নভাবে হত্যা করাকে ভালোবাসা বলে? একটা ভালোবাসার মানুষ চৌকি জলে ভেসে বেড়াচ্ছে, এদিকে ভালোবাসা বলে না? এদিকে পাগলামি বলে, পাগলামি পাগলামি। তুমি আমাকে ছবি না, তোমার মতো মানুষ সঙ্গে আমি কোন সম্পর্ক রাখতে চাই না। তুমি চাই না বললে আমি শুনব? আমি তো চাই। ধরা ছাড়া এত সহজ পল্লবী, এত সহজে ভুলে গেলে হয়? আমি তো চাই। তুমি আমার কি বলেছিলে? আমি একা শুধু তোমার ভালোবেসেছিলাম, বলো তুমি আমার ভালোবাসোনি? তুমি কি বলেছিলে? তুমি আমার জীবন, তুমি আমার মরণ, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, এসব ভুলে গেছো? বলে সব ভুলে গেছো? বিশেষ করে আমি তোমার ছাড়া বাঁচবো না, কেন এমন করছো? এখনো বলছি, এখনো বলছি, আগের মতো হয়ে যাও। তুমি যদি স্বপ্নী হও তাহলে আমি মাগিনি, আমি হাসতে হাসতে আমার জীবন দিব, তুমি তোমাকে আর ভালোবাসবো না। এই আমি তোমার টিচার না যে সারা দিন লেকচার দিয়ে বোঝাবো। তুমি কি হয়ে যাও, তুমি কি হয়ে যাও? আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করবে, তাকে নিয়ে সুখে সংসার করবে, বছর বছর বাচ্চা নেবে, আর আমি শালা দেবদাস হয়ে ঘুরে বেড়াবো না? তোমাদের মতো কিছু মেয়েরা স্কুল থেকে কলেজ পর্যন্ত প্রেম করবে, পার্ক থেকে হোটেল পর্যন্ত ঘুরে আসবে, আর বিয়ের সময় বলবে বাবার সম্মান বাঁচাতে হবে। না, তুমি আমাকে মারতে মারতে মেরে ফেললে তবে তোমাকে আর ভালোবাসবো না, তাহলে আমি সবাইকে বলে দেবো তুমি পল্লবকে খুন করেছো, তুমি একটা খুনি। বেদনার কলি তুমি, ও
ভালোবেসে বধু ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু না সেধে সেধে কেন তুমি মরণ নিলে তোমার জন্য আমি বিয়ের আসলে পল্লবকে খুন করেছি এখন তোমাকে খুন করলাম সবাই বলছে প্রলয় একটা খুনি আমি কি সব করতে চেয়েছিলাম আমি কি চেয়েছিলাম আমি তো শুধু তোমার ভালোবাসা পেতে চেয়েছি ভালোবাসা সে জীবিত কিংবা মৃত একটু ভালো করে বাজা মানুষ বুঝুক জানুক ভালোবাসা হারানোর যন্ত্রণা দিনেশ মিলন এবারে প্রকাশ্যে রাজপথে যখন কোনো নায়িকাকে কোনো ভিলেন উলঙ্গ করে দৌড় করিয়ে করিয়ে নিয়ে যায় ভিলের পিসটা একটু বাজাতো বাবা কলেজে একটা সোশ্যাল প্রোগ্রামে একটা গান করতে করতে ওকে প্রেমে ফেলে দিয়েছিলাম গানটা নাকি ওর খুব ভালো লেগেছিল ওই জন্য আমার এত ভালোবাসত আর যখন ও বেঁচে নেই যে গানটা দিয়ে প্রেম শুরু করেছিলাম ওই গানটা দিয়ে ওর আত্মার শান্তি ঘটিয়ে দিই এ কে আছি ও বিরাটের তো দেখি ভালো আছিস ভাই আমি এখন নিজে বুঝতে পারছি না আমি হাসবো না কাঁদবো তোমাদের কি করে বোঝাবো বলো তো আমি এখন নিজে বুঝতে পারিনি আমার শত্রু ছিল না মিত্র ছিল যাক যাকে ভালোবাসা যায় তার জন্য সব কিছু করা যায় তাই না তাই যে গানটা দিয়ে প্রেম শুরু করেছিলাম সেটাই দিয়ে ওর আত্মার শান্তি কামনা করে দিই হালতো ছোঁয়া দে যা শালা ছুঁয়ে থাকতে বলছে রে আমার দুটো হাত বন্ধ গিটারটা বাজাতে হবে গানটাও করতে হবে ছুঁয়ে কি করে থাকি বলো তো আরে হাত বন্ধ রয়েছে তো কি হয়েছে পা তো খালি আছে হলতো ছোঁয়াতে একটু দাঁড়ালো আবার দাঁড়িয়ে থাকতে বলছে যে একসঙ্গে চার চারটি কাজ ছুঁয়ে থাকতে হবে দাঁড়িয়ে থাকতে হবে গানটাও করতে হবে গিটারটাও বাজাতে হবে ভাবের ষোলো কলা যখন পূর্ণ হয়ে যায় না চারটে কেন ষোলোটা কাজ একসঙ্গেই করে দেওয়া যায় তাই না চলো চলো তোমরা ভাবছো আত্মার শান্তি কামনার জন্য একটা হরিনাম গাইলে ভালো হতো না গাইতাম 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 না নয় গাইতাম গাইনি কেন বলো তো অকাল মৃত্যু হয়েছে না হরিনামটা কাজে লাগে না তাই গাইলাম না তাই যেটাই দিয়ে শুরু করেছিলাম সেটাই দিয়েই শেষ করলাম হাল তো ছোঁয়াতে একটু দাঁড়ানো ছবিতে ফিরে তাকানো এক পলক বোঝাতে পারিনি আমি নিজে নিজেকে আমার
পারে বেদনায় আমি ভুলবো কাকে, পুণ্যের ফসল আজ ধরলো পাপে, পুণ্যের ফসল আজ ধরলো পাপে, মা হয়ে পারলাম না জীবকে বুঝতে, ও বোঝাতে পারিনি আমি নিজে নিজে আমার বেদনায় আমি ভুলবো কাকে, আমার বেদনায় আমি। আমি কি করে বললো আমার ছেলে প্রলয় পল্লবীকে খুন করে এই বাড়ি কেড়ে রেখেছে, আমি মা হয়ে কি করে পারবো তাকে পুলিশের হাতে তুলে দিতে, পারবো না। কিন্তু কিন্তু একটা মৃতদেহ এভাবে দিনের পর দিন বাড়িতে আছে, আমি আর সহ্য করতে পারছি না, আমি করে কি করবো। দেখতে দেখতে আজ পাঁচ দিন হয়ে গেল, আমার মেয়ে পল্লবীকে আমি খুঁজে পাইনি। সবাই বলছি তোমার পল্লবী আর ফিরে আসবে না, না আমার পল্লবীকে আমি ঠিক খুঁজে বার করবো, আমার পল্লবীকে আমি ঠিক খুঁজে বার করবো, পল্লবী। কি দাদা তুমি আমার বাড়িতে? এই তোমরা তোমরা কেউ আমার পল্লবীকে দেখেছো? বলো না, সবাই বলছে আমার পল্লবী তোমাদের বাড়ি থেকে আসতে দেখেছে, এই বলো না, বলো আর পল্লবী কোথায়, বলো না। আজ আমি সব বলবো আর আমি চুপ থাকবো না, আজ আমি আজ আমি তোমার পল্লবীকে দেখাবো। এই তুমি তুমি আমার পল্লবীকে দেখাবে? এই বলো না, বলো আর পল্লবী কোথায়, বলো না। তুমি দেখতে চাও তোমার পল্লবীকে? তাই না দাদা? হ্যাঁ তাহলে তাহলে ওই দেখো তোমার পল্লবী। জীবনের এতগুলো দিন কেটে গেল, প্রত্যাখ্যান করে তার হাতে আমি আমার পল্লবীকে দেবো না গো মা। তাছাড়া কি করে দেব গো মা, আমি তো ওকে চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি তোমার কাছে হাত শুরু করে ভিক্ষা থাকি বলয়, আমার মেয়ে পল্লবী সে সৎকারটুকু তুমি তুমি আমায় করতে দাও। ঠিকই হবে, ঠিকই ভাবে, ঠিকই ভাবে আমি আপনাকেই বলেছিলাম আপনার মেয়েকে আমি ভালোবাসি, আমার জীবন ও আমার মরণ ওকে ছাড়া আমি বাঁচব না, আপনার মেয়েকে আমার ভিক্ষা দিন। আপনি তখন ঠিক এইভাবেই বলেছিলেন, তোদের মতো পাঁচাটা কুত্তাদের সঙ্গে আমি কোনো সম্পর্ক করব না। আমি এখন ঠিক সেইভাবে আপনাকেই বলছি, কোনো আবেদন কোনো অনুরোধ কোনো ভিক্ষা চাইবেন না। না কোনো আবেদন করবো না, আর কোনো অনুরোধ করবো না, আর কোনো ভিক্ষাও চাইবো না, আমি তোমাকে উচিত শিক্ষা দেব, আমি তোমাকে পুলিশে দেবো। পুলিশের ভয় দেখাচ্ছে, পুলিশে যে আপনার বাড়িতে গিয়ে আপনার হবো জামাইকে বিয়ের আসরেই খুন করলাম, আর সেই পুলিশের ভয় আপনি আমার। এই পল্লবী এই এই তোমার বাবা কি বলছে দেখো আমাকে পুলিশে দেবে। পল্লবী আমাকে বলেছে, হ্যাঁ আমাকে বলেছে, এই তুমি আমাকে ছোবে না, তুমি পল্লবকে খুন করেছো, আমি তোমাকে পুলিশে দেবে বলেছিল, তাই তো আমি ওকে চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছি। পল্লবী
পল্লবী, এই পল্লবী তুই একটা আমার কথা বল না রে মা, তুই একটা আমার কথা বল। কাঁদুন কাঁদুন, কাঁদলে মনটা হালকা হয়। আপনি কাঁদলে আপনার মনটা হালকা হবে, আর আমি একটু আনন্দ পাবো। মেয়েকে খুব ভালোবাসে? আমি খুব ভালোবাসি, আমিও খুব ভালোবাসি। একটা মেয়েকে কেন কিছু না তো ভালোবাসি বুঝতে পারছি না, শুধু সম্পর্কটা আলাদা আপনার মেয়ে আর আমার প্রেমিকা। আমি একটা কথা ভেবে পাচ্ছি না, সব ভালো ভালো মেয়েগুলো কেন আপনাদের ঘরে জন্ম নেয় আর আমার শালা গরিবের বাচ্চারা পাগলা কুকুরের মতো হয়ে ঘুরে বেড়ায়। যদি কেউ একটু প্রেম প্রেম করে বসে আপনারা বাবারা তাকে বোঝাবে, এই ও কি করে, ও তোকে কি করে খাবে, ও ছোট জাত, নানান রকম অজুহাত, তাই না? যাকে কাজের কথা আসা যায়, মেয়েকে খুব ভালোবাসে বুঝি বুঝি। আপনার না মন থাকলে আমার একটা মন আছে, আর মন না থাকলে আপনার মেয়েকে আমি এত সযত্নে রাখতে পারতাম না। যাক, মেয়েকে ছাড়া থাকতে পারছেন না তাহলে মেয়ের কাছেই যেতে হবে, মেয়ে তো আর আসতে পারবে না, রাস্তা অনেক দূর হয়ে গেছে, একা যেতে পারবেন না। যাবেন যাবেন যাবেন, কারণ আপনি সেই ভাগ্যবান পুরুষ যে স্বয়ং যমরাজকে সামনাসামনি দেখতে পাচ্ছেন। শুভ কাজ শীঘ্রই ভালো, এ কথা আমি বলিনি, মনি ঋষিরা বলে গেছে। মেয়ের কাছে যাবেন যখন না দেরি করে লাভ কি, চলে যান। তুই পল্লবীকে এত ভালোবাসবি? পল্লবীকে ছাড়া আমি বাঁচবো না, আমি যদি কেউ নিয়ে যেতে আসে তাকে আমি শেষ করে দেবো। এখন যদি আমি তোকে বলি খোকা পল্লবীকে শ্মশানে নিয়ে চল, তুমি করবে না, আমি তোমাকে দিতে পারবো না, তুই তো আমাকেও খুন করে দিবি। শেষ পর্যন্ত তুমি আমাকে পৃথিবী থেকে বিদায় দিলে, আজ তুমি শকুনির ঘরে ঘরে বাঘিনী হয়ে গেলে মা, বাঘিনী। আমি তোকে জন্ম দিয়েছি, আজ তোর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, তাই আমার এই নিজের হাতে ওই পল্লবীর কাছে পাঠিয়ে দিলে। তুমি ঠিকই করেছো মা, তোমার হাতে মৃত্যু যে আমার স্বর্গ সমান। আসিব মা, আসিব মা, যাবার সময় তোমার একটা কথা বলবো মা, আমার একটা আশীর্বাদ করবে মা। আবার যদি আমি মানুষ রূপে জন্মগ্রহণ করি শুধু আমার এইটুকু আশীর্বাদ করো মা, আমি যেন তোমার মতো মায়ের গর্ভে সন্তান হয়ে আসতে পারি। আসিব মা, আজ আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমি আর দাঁড়াতে পারছি না। পল্লবী পল্লবী, আমি আসছি পল্লবী, জীবন খোঁজে জীবন সাথী, তব মৃত্যুর ভয়ে করে দি লক্ষ্মীর ভাঁড়ারি পেঁচামি, শকুনের ঘরে বাঘিনী বাঘিনী। জীবন খোঁজে জীবন সাথী, জীবন খোঁজে জীবন সাথী, তব মৃত্যুর ভয়ে করি লক্ষ্মীর ভাঁড়ারি পেঁচামি, লক্ষ্মীর ভাঁড়ারি পেঁচ।
চোপনের ঘরে মা,